দৈনন্দিন জীবনের মতিঝিল শাপলা চত্বরে আছি আমরা বর্তমানে। আর এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। পৌঁছে গিয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। বর্তমানে 9টা 44। আমরা এখন প্রবেশ করছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমাদের লোকোমোটিভ লাগানো শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনার জার্নির উপলব্ধিটা কি? এ পদ্মা সেতু পাড়ি দিয়ে যে যাবেন, আপনার কোনো মন্তব্য আছে? মন্তব্য অবশ্যই আছে। এটা হচ্ছে ঢাকা বেনাপোল এক্সপ্রেস। এটাই আমি আমার জীবনের প্রথম আহ, এটা হচ্ছে ঢাকা বেনাপোল এক্সপ্রেস। আমি আমার জীবনের প্রথম এই ট্রেন ভ্রমণ করছি। আমি ইন্ডিয়াতে যাব। আমাদের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আমি ইন্ডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে আমরা সায়দাবাদ পদ্মা সেতুর উপরে উঠবো এখন আমরা। ঘড়িতে সময় 1টা 32, আর বর্তমানে আমরা পৌঁছে গেছি ভাঙ্গা রেলওয়ে স্টেশনে। ভাঙ্গা সময় 2টা 13। এখন বর্তমানে আমাদের রেল ফরিদপুরে এসেছে, ফরিদপুর স্টেশন। 4টা 39। মোরাদা জংশন চলে আসলাম। অনেক কুয়াশা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বর্তমানে আমাদের ট্রেন এখন ছেড়ে দিচ্ছে চুয়াডাঙ্গা স্টেশন থেকে। এখন বাজে 6টা 2। চলে আসলাম কোটচাঁদপুর ছেড়ে চলে যাচ্ছি বর্তমানে অনেক সুন্দর একটা জায়গা। কুয়াশা, ভেরি নাইস। এখন বাজে 6টা 18। আমরা আছি মোবারকগঞ্জ স্টেশন। যশোর আসার পর ইঞ্জিনটা ঘুরিয়ে আবার সামনের দিকে লাগানো হবে। অলরেডি বাজে হচ্ছে বরাবর 8টা। আমরা পৌঁছে গেলাম বেনাপোলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এন্ড আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, অবশ্যই আপনারা টাইটেল দেখে বুঝে গিয়েছেন। সো আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে আগাচ্ছি এন্ড আমরা পুরো রেডি। হচ্ছে যে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি 11টা 45। সো আমরা ওখানে গিয়ে অবশ্য আমরা ট্রেনের একটু ভিউ নিব এবং স্টেশনের একটু ইনফরমেশন টুকিটাকি এগুলো দেখাবো। তো এখন বাজে হচ্ছে 8টা 39। সো আমাদের এখান থেকে যেতে কিছু সময় লাগবে, তাই আমরা একটু আগেই বের হব অ্যান্ড সেখানে এনভায়রনমেন্টটা আপনাদের কাছে শেয়ার করব আপনাদের সাথে। আমি আছি মোহাম্মদ রাফসান জানি।
তো চলুন। তো রিক্সায় চড়ে বসলাম অ্যান্ড আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। বর্তমানে আমরা আছি শাপলা চত্বর মতিঝিল, আর এখানে যে দেখা যাচ্ছে মেট্রো রেল স্টেশন, যেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। আর আমার ডান পাশেই রয়েছে বাংলাদেশ ব্যাংক। মামা থাক রাইখা দেন, আমি হাইটাই চলে যাবনি যে জ্যাম। রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলাম। চিন্তা করলাম প্রায় কাছাকাছি চলে আসলাম। এই পর্যন্ত এসে যদি আধা ঘন্টা ওয়েট করতে হয়, তাই আমি 2 মিনিট হেঁটে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। চলে আসলাম। এন্ট্রি নিয়ে নিলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে। আর সামনে অনেক টিটি ভাইরা সবার টিকিট চেক করছে। তো যারা যারা টিকিট না নিয়ে আসে তাদেরকে অনেক বড় একটা ফাইন গুনতে হয়। তো আমরা এখন যাচ্ছি শিডিউল বোর্ডের দিকে, যে আমাদের ট্রেনটি আসলে প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে কিনা। যেহেতু আমরা অনেক আগেই চলে আসছি আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে রাস্তায় প্রচুর জ্যাম কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে। আর এখন আমরা শিডিউল বোর্ডের সামনে আসছি। আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেন 7 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া আছে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। ট্রেনের কিছু দৃশ্য আপনারা উপভোগ করতে থাকুন। এরই মাঝে আপনাদের কাছে আরও কিছু ইনফরমেশন আমি শেয়ার করে দিচ্ছি। প্রথমত, আগে 7 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নারায়ণগঞ্জের যে ট্রেনগুলো সেগুলো চলাচল করা হতো। বর্তমানে এখন পদ্মা সেতু দিয়ে চলাচল করার জন্য বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বেনাপোলের উদ্দেশ্যে ছুটে চলে যায়। তো আমরা ফাইনালি চলে আসলাম। এই হচ্ছে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি। তো একটু পর এটা লোকোমোটিভ লাগানো হবে, তারপর আমরা আবার দেখাচ্ছি। আমেরিকান ইঞ্জিন চলে আসছে আমাদের কোচগুলোকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার জন্য। এ হচ্ছে 6627 এর মডেল। আর সবাই দেখার জন্য প্রস্তুত কিভাবে ইঞ্জিন জয়েন করা হয়। আমাদের লোকোমোটিভ লাগানো শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা ট্রেন সম্বন্ধে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিব, তো আপনারা দেখতে থাকুন। আমাদের ট্রেন ট্রেনে উঠে আমরা একটা ছোট কোচের মধ্যে কিছু সিট দেখেছি, আর এই হচ্ছে নামাজের স্থান। আর সামনে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাওয়ার কার, যেটা ইঞ্জিনকে পাওয়ার ডেলিভারি করে আর কি। পাওয়ার কারটা অনেক সাউন্ড। আর এই হচ্ছে স্লাইডিং ডোর। ফার্স্টে আমি এটা খুলতে পারছিলাম না, তো পাশের ভাই দেখে দিছে এইভাবে খুলতে হয়। কমলাপুর থেকে ট্রেনটি ছেড়ে চলে যায় 11:45। বেনাপোল গিয়ে পৌঁছায় 7:20। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি সাপ্তাহিক ছুটি হচ্ছে বুধবার। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চীন থেকে আমদানিকৃত। 12টি কোচ রয়েছে, যার মধ্যে শোভন চেয়ার 6টি, এসি চেয়ার 2টি, এসি কেবিন 1টি, পাওয়ার কার 1টি, গার্ড ব্রেক 2টি। বর্তমানে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি যাত্রাপথে 11টি রেল স্টেশন যাত্রাবিরতি করে। এসব স্টেশন যাত্রীরা ওঠানামা করে। 795, 796 নং বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি 2 নভেম্বর 2023 সালে পদ্মা সেতু হয়ে চলাচল করে। আগে এই ট্রেনটি ঢাকা বিমানবন্দর, যমুনা সেতু, ঈশ্বরদী জংশন হয়ে চলাচল করত। বর্তমান রুটে যাত্রী বিরতি সমূহ ঢাকা, ভাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া কোট, পোড়াদাহ জংশন, চুয়াডাঙ্গা, দর্শনা হল্ট, কোটচাঁদপুর, মোবারকগঞ্জ, যশোর জংশন, ঝিকরগাছা, বেনাপোল,
কথা বলতে বলতে চলে আসলাম আমার নিজের কোচে। আমি চেয়ার কোচ সিট কেটেছি 480 টাকা জনপ্রতি ভাড়া। কলকাতা কি ঘুমায় কিসের পিন তাহলে কিভাবে আমরা যাত্রা শুরু করব? ফাইনালি আমরা খুলতে পেরেছি। এই চিপার মধ্যে এই স্ক্রুটা আটকানো ছিল, এই চিপার। তো আমরা সাকসেস। আর আমাদের সিটের পাশেই আছে এই যে ভোজন বিলাস ক্যান্টিন, মরা ধরা। এখন এই যে তালা মেরে রাখছে অলরেডি। আর এখন প্রায় বাজে 11টা 11। দেন দেখা যাক, আমাদের ট্রেন তো 45-এ ছাড়বে। আর উনি ইনফরমেশন দিতেছে, এটা এরপর না। ঠিক আছে, আমরা বাইরে থেকে একটু ভিউ নেই। আর এখন যাত্রী আসা শুরু হয়ে গেছে। আমাদের সিস্টেম দেখতে পারে। হ্যাঁ, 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 বলো। তো আপনার জার্নির মানে উপলব্ধিটা কি? এ পদ্মা সেতু পাড়ি দিয়ে যে যাবেন, আপনার কোনো মন্তব্য আছে? মন্তব্য অবশ্যই আছে। এটা হচ্ছে ঢাকা বেনাপোল এক্সপ্রেস। এটাই আমি আমার জীবনের প্রথম আহ, এটা হচ্ছে ঢাকা বেনাপোল এক্সপ্রেস। আমি আমার জীবনে প্রথম এই ট্রেন ভ্রমণ করছি। আমি ইন্ডিয়াতে যাব। আমাদের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আমি ইন্ডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি। তো খুবই ভালো লাগতেছে। এখানে দেখতেছি খুবই পরিপাটি, এবং এখানের চেয়ারগুলোও খুব ভালো, সিসি ক্যামেরা আছে। খুবই সরকারের প্রতি আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম আমাদের জন্য সুবিধা করে দেওয়ার জন্য। থ্যাংক ইউ আপনাকে। আমরা আজকে পদ্মা সেতু হয়ে যাচ্ছি, তো আমরা অনেক এক্সাইটেড, অনেক। তো আমরা দেখবো পদ্মা সেতু। ঠিক আছে, থ্যাংক ইউ। আর এই হচ্ছে আমাদের, এখানে একটা ছোট বেসিন দেওয়া আছে। আমাদের এই কোচটি, আমরা এই সিটটা পুরো একদম উল্টো সিট পড়ে গেল। আর পাশে হচ্ছে খাবারের ক্যান্টিন। তো এই হলো আমাদের বেনাপোল এক্সপ্রেসের ট্রেন। এন্ড বাকি ইনফরমেশন আপনারা দেখতে থাকুন। বাংলাদেশ রেলের পক্ষ থেকে 12টা 7 সাদর অভিনন্দন। অলরেডি আমাদের ট্রেন লেট করে ফেলছে আমাদের 22 মিনিট। তো এখন 22 মিনিট লেট করে ট্রেনটি ছেড়েছে বেনাপোল এক্সপ্রেস। আমরা বেনাপোলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। নতুন একটি গন্তব্যে। আমরা এখন টিটিপাড়া মোড়ের দিকে যাচ্ছি। টিটিপাড়া, এইটা হচ্ছে কমলাপুর পোর্ট। এই যে আমাদের ইঞ্জিন। নিচে ওই যে ওয়ারি ঢোকার রাস্তা, ওটা আমরা ওয়ারির উপরে দিয়ে যাচ্ছি বর্তমানে। আর এই যে ব্রিজের কাজ চলতেছে, এই যে নিচে ব্রিজের কাজ চলতেছে অলরেডি। এটা একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। প্ল্যাটফর্মে কোনো নাম নাই।
সবাই ভিডিও করতেছে অলরেডি। চলতে চলতে অলরেডি আমরা পানগা পোর্টের সামনে চলে আসলাম। রাত্রের ভিউ হিসাবে অনেক কিছুই দেখা যাচ্ছিল না, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। এটা হচ্ছে পানগা পোর্টের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি পদ্মা ব্রিজের উদ্দেশ্যে। সামনেই পদ্মা ব্রিজ আসবে, তারপর ভাঙা স্টেশন। লাইন শুরু হবে, নাইট ভিউ চলতেছে বর্তমানে। ফাইনালি আমরা পদ্মা সেতু পার করে এখন বর্তমানে পদ্মা স্টেশন হয়ে ভাঙ্গার উদ্দেশ্যে চলে যাব। বড় ভাইয়ের দেখা দেখি আমিও নিয়ে নিলাম, কিন্তু এটা গ্রামের মতো একটা গন্ধ। এটার মধ্যে গ্রামে পাকালে যে গন্ধটা আসে, ওটা একটা ডিম দিচ্ছে, একটা ডিম আছে, আর একটা মুরগি, আর শসা, একটা কাঁচামরিচ। এই হচ্ছে খাবার, কিন্তু খাবার একদম বাজে। যারা যারা ভারী খাবার খেতে চান তারা অবশ্যই বাইরের থেকে নিয়ে তারপর ট্রেনে জার্নি করবেন, না হলে এই খাবার ছাড়া কোনো উপায় নাই। তো এটা হলো আমার রিভিউ। আর এটা যদি রিভিউ দিতে বলেন তাহলে 10-এর 2 দিন, আপ টু। ঘড়িতে সময় 1:32, আর বর্তমানে আমরা পৌঁছে গেছি ভাঙ্গা রেলওয়ে স্টেশনে। ভাঙ্গা, আর এই যে আমাদের লোকোমোটিভটি, আর এটা হচ্ছে ক্যান্টিন, আর পাশে
সময় 2টা 13। এখন বর্তমানে আমাদের রেল ফরিদপুরে এসেছে, ফরিদপুর স্টেশন। আমরা ফরিদপুরে আছি। ওকে, আল্লাহ হাফেজ। 2টা 56। রাজবাড়ি। ও, বর্তমানে আমরা রাজবাড়িতে আছি। রাজবাড়ি স্টেশন। এই স্টেশনটা ভালোই বড়। আর পাশে আমাদের পাশে ট্রেনে আবার ঢাকাগামী আরেকটা ট্রেন আছে। এই যে ঢাকাগামী আরেকটা ট্রেন। রাজবাড়ি স্টেশন বর্তমানে। রাজবাড়ি, এই যে আমাদের ট্রেন এখন ছেড়ে দিবে। চারটা 20। নতুন কুষ্টিয়া কোর্ট তো অনেক ভালোই। বর্তমানে আমরা কুষ্টিয়া কোর্ট থেকে ছেড়ে চলে যাচ্ছি পোড়াদার উদ্দেশ্যে। আর এখানে প্রচুর ঠান্ডা, এখানে অনেক শীত, অনেক। আপনার গাছের পাতার শীষগুলো উড়ে আসতেছে এরকম আর কি। তো ট্রেন এখন দ্রুত গতিতে ছেড়ে যাচ্ছে পোড়াদার উদ্দেশ্যে। এই হচ্ছে ঘটনা। আর রাতের বেলা এই জন্য আমি ওরকমভাবে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো ওইগুলো আমি তুলে ধরতে পারিনি। তো আমি চেষ্টা করবো আবার বেনাপোল থেকে আসার সময় আরেকটি ব্লগ করার জন্য। সেটা আবার আরেকটি এপিসোড থাকবে ইনশাআল্লাহ। 4টা 39। পোড়াদা জংশন চলে আসলাম। তো বিভিন্ন লোক শুয়ে আছে। পোড়াদা জংশনে আমরা। তো এখনই আবার ছেড়ে দিবে। পোড়াদাহ বর্তমানে 5টা 9। চলে আসলাম চুয়াডাঙ্গা। আজান দিচ্ছে বর্তমানে। আমরা
অনেক কুয়াশা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। চুয়াডাঙ্গা স্টেশন থেকে আমরা এখন দর্শনা হল্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটা রাতের কারণে আর কি ওরকম ভাবে নেওয়া হয়নি, কারণ অনেক অন্ধকার ছিল, তো এই জন্য আবার আমরা আরেকটা এপিসোড করব, এই যে ছেড়ে দিচ্ছে। আর আমাদের সামনেই হচ্ছে ইঞ্জিন, আমাদের সামনেরটাই হচ্ছে ইঞ্জিন বর্তমানে। ফাইনালি আমরা দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে গেলাম। এই হচ্ছে দর্শনা হল্ট স্টেশন। এখন বাজে 6টা 2। চলে আসলাম কোটচাঁদপুর। অনেক কুয়াশা, এখানে অনেক কুয়াশা, অনেক সুন্দর পরিবেশ। দেখুন কত সুন্দর পরিবেশ। এ হলো কোটচাঁদপুর ছেড়ে চলে যাচ্ছি বর্তমানে। কোটচাঁদপুর অনেক সুন্দর একটা জায়গা। সকাল সবাইকে। ঘন কুয়াশা, প্রচুর কুয়াশা। এই প্রাকৃতিকটাকে আমি খুঁজতেছিলাম, রাতে পাইনি, সো এখন খুব ভাল লাগছে। আর যে কুয়াশা, ও মারাত্মক ঠান্ডা, ভালোই লাগছে। আর আপনারা প্রাকৃতিক উপভোগ করুন বেনাপোল এক্সপ্রেসে।
দেখে তো পয়সা উসুল। এর দেখে পয়সা উসুল আর কি লাগে। কিচ্ছু দেখা যায় না, সব অন্ধকার। ঘন কুয়াশায় ঢাকা সেই ক্ষেতগুলো, ধান ক্ষেত পেকে গেছে। বাজে 6:10। বাজে 6:18। আমরা আছি মোবারকগঞ্জ স্টেশন। কত সুন্দর ভিউ। সময় 6:47। আমরা চলে আসলাম যশোর জংশন। যশোর চলে আসছি। যশোরের লোকজন মনে হয় খুবই স্বাস্থ্য সচেতন। আমি অনেকক্ষণ যাবতই দেখছি যে সবাই এরকম হাঁটাহাঁটি করে। গ্রামের মধ্যেও দেখেছি সবাই জগিং করার জন্য সকাল সকাল উঠে যায়। যশোর আসার পর ইঞ্জিন ঘুরিয়ে আবার সামনের দিকে লাগানো হবে, পুরো বেনাপোল পর্যন্ত যাবে এই লোকোমোটিভটি। ইঞ্জিন ঘুরিয়ে দিবে। এখন আমরা একবার লাস্টের বগি। 7:06। যশোর থেকে আমরা চলে যাচ্ছি বেনাপোলের উদ্দেশ্যে।
মনের যে একটা ফিল, এটা বলার বাইরে, অনেক সুন্দর অনেক। এখন আমরা ঝিকরগাছা থেকে ছেড়ে চলে যাচ্ছি আমরা বেনাপোলের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন। And এখন আমি ডান পাশ দিয়ে শুট করতেছি। ডান পাশের প্রাকৃতিক ভিউটাও জোস, অনেক জোস। অলরেডি বাজে হচ্ছে বরাবর 8টা। আমরা পৌঁছে গেলাম বেনাপোলে। বেনাপোল চলে আসছি, চলেন চলেন। বেনাপোল কামিং। ফাইনালি আমরা চলে আসলাম বেনাপোল। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। অ্যান্ড আবার দেখা হবে নেক্সট এপিসোডে। আমরা আবার বেনাপোল টু ঢাকা যাব, তখন আবার সেটা দেখুন। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ। বরাবর 8টায় নামাইছে, বরাবর আইসাবর তো প্রায় আরো মানে কত, আরো আধা ঘন্টা আগে আসতে পারতো যদি ওইভাবে টাইনা আসতো। আসছে টিকিট তো আপনার কাছে 8টা 20-এ সম্ভবত নাকি। চলেন না বেরোয় আগে, স্টেশন থেকে বেরোয় দেখি কি অবস্থা। ফার্স্ট টাইম বেনাপোল না, যারা ইন্ডিয়া যাবো লাগেজের ভিতরে বয়ে যায়।